আসসালামু আলাইকুম সকল দর্শক সকল যারা দেখরা সবরে সালাম করছি। আপনারা সব ভালো আছেন আশা করি। আল্লাহর মেহরবানি, আপনারা সবার দোয়া। ওয়াই সাইয়া দোকা তুলা দেখাই খসু আমি গতবার ওই দোকা গতবার লতা দেখাইছিলাম, এবার আইজ লতা তুলিয়ার কারণ সিজন শেষ হয়ে যায় কি। আর খসু গাছ কতটুকু লম্বা হয়েছে আপনারা আন্দাজ রক্ষা, আমার কিছু হওয়ার নাই। আর লতা তুলিয়ার ওই দোকা আমি তুলা দেখাই আপনারে। ওই দোকা লতা মাশাআল্লাহ, ওই দোকা কাছে ওয়াসে দো কিলা লম্বা হইছে। ওই দোকা লতা মাশাআল্লাহ, ওই দোকা লতা আর আছে আমি তুলি আর ভিডিও মনে করে আর এহটা করতাম পারি বা নাও করতাম পারি, পাওয়া যান না। কারণ হইল গিয়া ওই দোকা ইনো মাশাআল্লাহ, ওই দোকা খসু, ওই দোকা লতা আরও বাকি রয়েছে, বাকি আছেন তুলমু। আর আমি এখন আরও কিছু দেখাই আপনার। আরে ওই দোকা কতটুকু খসু হয়েছে, কসু মরছে না। অনেকে আমার কাছে জানতে চাইছেন যে যখন উইন্টার আই হয় তখন খসু গাছ কিতা করে। খসু অত খসু তো আমি কিছু করার নাই, এগুলা ও জায়গাতো থাকে। যখন উইন্টার আই হয় তখন খসু এগুন কিতা হয়ে যায় গিয়া তোমার একেবারে মাটির লগে মিয়ে যায় গিয়া। আর মাটির সমান করিয়ে তুলা উফরে আর আমি খাটিলাই, খাটিয়ে নিয়ে খসুর যে ডেঙ্গা গাছ এগুলো আমরা খাইলাই। আর এটা আমরা থাকে পরবর্তী যখন সামার আই হয় ধরল মেয়ের আগেও আস্তে আস্তে ছোটো ছোটো করিয়া গাছ বার হয়। আর ওখান থেকে আবার জিততে হয়ে যায়। এটা গতবারই আমি কোনো রুইছি না। ওই দোকা এগুলা সব গতবারই। আর ও ও লাইন শুধু ও যে লাইন ওটা আমি বাংলাদেশ থেকে এবার আমার এক বাইকে দিছিলা, ও থান দৌড়ছে। ও দোকা হেবি লাম্বা হয়েছে, মুড়া হসু। আর এবার দিত আর গার্ডেন তো সবে আঠাই লিয়েছে না আমার একটা। আর